সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা আপনার নামের রিংটোন কিভাবে আপনারা সেভ করবেন আপনার খোলার রিংটোনে। তো এটাতে আপনার উইথাউট এনি অ্যাপ ছাড়া আপনি আপনার নামের রিংটোনটা পাবেন। শুধু আপনি পাবেন সেটাকে শুধু জাস্ট ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন। শুধু ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন উইথাউট এনি অ্যাপ। তো চলে দোস্তো ভিডিও শুরু করতে हैं। আপনি সোজাসুজি চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে গেলাম আমার ক্রোম ব্রাউজারে। তো চলে যাওয়ার পর আপনি এখানে লিখবেন শুধু FDMR। দেখুন আমি লিখছি FDMR, শুধু FDMR লিখে আপনি সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখুন আপনার সামনে যেটি আপনার সাথে লিঙ্ক এসেছে যে FDMR নামে, এই FDMR এ আপনি ক্লিক করবেন। FDMR নেম রিংটোন, এখানে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এই যে যেখানে সার্চ বার, ও ভিডিও লাইক করো না আর চ্যানেল সাবস্ক্রাইব করলা বুঝছেন বাদে পাওয়া রইলি ভাই। তারপরে আপনি শুধু লিখবেন আপনার নামের মেইন যে পয়েন্টটি সেটি। ধরেন এমডি, আমার নাম হলো এমডি রুবেল আহমেদ, তো আমি শুধু রুবেল লিখবো, RUBEL রুবেল। রুবেল লিখে আমি এখানে সার্চ করে দেব। তো সার্চ করে দেওয়ার পরে দেখুন এখানে প্রথমে একটি লিঙ্ক এসেছে যে এমডি রুবেল আহমেদ প্লিজ পিক আপ দ্য ফোন। এই দেখুন এখানে লেখা যে লেখাগুলো এসেছে এমডি রুবেল আহমেদ প্লিজ পিক আপ দ্য ফোন। এরপরে দ্বিতীয় দেখুন এখানে এসেছে 2 নম্বরে যে ডাউন রুবেল বাই প্লিজ পিক আপ দ্য ফোন। এইটা বলবে, এইটা শুধু এটা হলো টোন। এইরকম আমরা করতে পারি। এরপরে দেখুন এখানে আছে মিস্টার রুবেল आपका फोन आ गया प्लीज़ फोन उठा लीजिए। এরপরে আছে দেখুন এমডি রুবেল তোমার ফোন এসেছে, এটা হলো বাংলা রিংটোন। এরপরে দেখুন এখানে আছে রুবেল হোসেন পিক আপ দ্য ফোন সেইং রুবেল আহমেদ প্লিজ পিক আপ দ্য ফোন। এরপরে আবার দেখুন আছে রুবেল হোসেন প্লিজ পিক আপ দ্য ফোন। মানে এখান থেকে আপনার যেটি ইচ্ছা আপনি এখান থেকে এই যেরকম লেখা আছে সেই রকম বলবে। তো আপনি ধরেন আমি প্রথম একটি এখান থেকে বাংলা রিংটোনটি আমি এখানে আমি ধরেন আমি ডাউনলোড করে চাচ্ছি। তো কি করব, ধরেন আমি এইটা রুবেল তোমার ফোন এসেছে এটা আমি ডাউনলোড করব। তো ডাউনলোড করছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি একটু নিচে যাবেন, একটু নিচে যদি এসে যায় তাহলে এটা ক্রস করে দিবেন। আমার যেহেতু এড এসেছে না, তো আমি একটু নিচে যাবো। দেখুন এখানে ডাউনলোড নামের অপশন আছে, আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখুন অলরেডি এই অডিওটা সেটা লোড হচ্ছে। রুবেল তোমার ফোন এসেছে, রুবেল তোমার ফোন এসেছে। তো শুনতেই পারছেন কীরকম ভাবছে। তো এখান থেকে ধরেন আমি রিংটোনটা আমি ডাউনলোড করে পরে আমার ফোনে সেট করব। এই রিংটোনটা বাজবে। ফোন এসেছে। তো আমি এখান থেকে এই থ্রি ডট যেটি আছে সেটাতে আপনি ক্লিক করবেন। তো আমি থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে যে ডাউনলোড, আমি একটি অপশন আছে, ডাউনলোডে আমি ক্লিক করে দেব। তো ভিডিওটা আমার দেখুন ডাউনলোড হতে চলেছে। ডাউনলোডিং ফাইল, আমি এখানে থ্রি ডটে ক্লিক করব, ডাউনলোড অপশনে যাব। দেখুন এখানে আমার এটা এসে গেছে। এখন আমি এটা প্লে করতে পারবো। রুবেল তোমার ফোন এসেছে, রুবেল বন্ধ করে দিলাম। এখন আমি দেখাচ্ছি আমার মোবাইলে একজন থেকে দিয়ে আমি আরেকটা মোবাইল দিয়ে ফোন করব এবং সেটা বাজবে। তো এর প্রথমে কী করতে হবে, আমার সেটি সেভ করতে হবে আমার কলার টিউনে। এখানে হলো আমার, এখন আমি চলে যাচ্ছি অন দিস ডিভাইস। এটা ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি কি করব, এখন আমার যে রিংটোনটি আমি ডাউনলোড করেছিলাম সেটি আমার এখান থেকে বেছে নিতে হবে। তো রিংটোনের নাম দেখেছিলাম যে রুবেল লেখা ছিল, তো আমি এখানে সার্চ করে দিচ্ছি RUBEL। দেখুন রুবেল তোমার ফোন এসেছে, এই যেটা, এটা আমি এখন সিলেক্ট করে নিয়েছি। এটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তোমার বন্ধু ভাই হলরে দেও না, তারা নিজের নামর রিংটোন চাইলেও ফাঁকির করতে পারবো। শেয়ার এগু করে দেও দিলাও। তো সিলেক্ট করার পর আপনি কী করবেন, ব্যাক করে দিবেন। অলরেডি আপনার কিন্তু কলার টিউন সেট আপ হয়ে গেছে। এখন কেউ যদি আপনাকে কল করে তাহলে এই যে রিংটোন যেটি আপনি ডাউনলোড করে লাগিয়েছেন সেটাই বাজবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।